একদিন একটি ছোট মেয়ে ট্রেনে করে কোথাও যাচ্ছিল। তার হাতে ছিল একটি সাদা ডিম। সে ডিমটিকে খুব যত্ন করে দু হাতে ধরে রেখেছিল। ট্রেনের যাত্রীরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, ডিমটা এত আগলে রাখছো কেন? মেয়েটি মৃদু হেসে বলল, এটা খুব বিশেষ। হঠাৎ ট্রেন একটা টানেলের ভেতর ঢুকে গেল। চারদিকে অন্ধকার। ঠিক তখনই ডিমটা হালকা করে কাঁপতে শুরু করল। মেয়েটি চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, ভয় পেও না, আমরা পৌঁছে যাচ্ছি। টানেল থেকে বের হতেই ডিমটা ফেটে গেল। সবাই অবাক। ভেতর থেকে বের হলো ছোট্ট একটা সোনালি পাখি। পাখিটা মেয়েটার কাঁধে বসে গান গাইতে লাগলো। যাত্রীরা তখন বুঝল সব ডিম সাধারণ নয়, কিছু ডিমের ভেতরে লুকিয়ে থাকে অলৌকিক কিছু। তারপরে ছোট্ট বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক করে দাও আর ছোট্ট পাখিটার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।